ঘরে ঘরে পুরে পুরে লক্ষ্মী বিজে করে কাহার দুয়ারে সুচি সুচি ন দেখিলে কেবল যুবতিনী দেশ চেতন কাহার পিটি যাইছি পিন্দিলা বসন কাহার শিরে কেশ মুকুলিত হই ভূমিরে পড়িয়াছি কেরি কেরি হই এই রূপে মহালক্ষ্মী দেখি করি গলেন চণ্ডাল সাইরে যাই প্রবেশ হইলে শ্রিয়া চণ্ডালুণী নগ্র বাহারে তা ঘর তাহার মহিমা যে দেবঙ্কু অগোচর প্রতিদিন ঘর কই গুণ্ডিচা নগর বিষ্ণু ভগতিরে সে যে অতীত তপর রাত্রবেণী গড়ি তাই চণ্ডালুণী গলা এক বন গাইর যে গোবর আনিলা উত্তম করিন ঘর দ্বার খুলিলা ছড়া পানি মুন্ডায়ে দুয়ারে পকাইলা অরুয়া চাউল বাটি ঘরে জটি দেলা ষোল কটি করে দিব্য পদ্মক কাটিলা দশমুখ দীপাবলি মণ্ডলে ঢালিলা দশবর্ণ ফল মূল মণ্ডলে বাড়িলা সুতা দশ ঘিয় নেই মণ্ডলে থইলা মনর চঞ্চলে পুণি বেগে চলি গলাম অরুয়া চাউল যে উদুব দশ কেরাম তাহলে চণ্ডালুণি মণ্ডলে থইলা ধূপ দীপ নই বেদ্য গন্ধ পুষ্প দেলা লক্ষ্মী নারায়ণ বলি সুমরণ কলা নমস্তে নমস্তে মা গো হরিঙ্গ গরণী মহিষা রহিন জাতি ন জানই পুণি চণ্ডাল সাইরে ঘর পুণি চণ্ডালুণী কিঞ্চিতে বকতি মোর ঘেন কমলিনী দাণ্ডে দাণ্ডে যাউথিলে বিষ্ণু পাট রাণী সইন পারিলে চণ্ডালুণীর দইনী ঋণীর দইনী পদ্মফুল দেখি তাঙ্ক চলিলা সরদা দুই পাদ দেই মাতা পদ্মেলে উভান চণ্ডালুণী ঘর গোটি পাইলা কশোভা লক্ষ্মী বিজে করিছন্তি কি উপমা দেবা কি উপমা দেবা বইলে লো চণ্ডালুণী মাগি গেন ভর প্রসন্ন হইলি দুঃখ নাসিবি তোহর চণ্ডালুণী কৌছি শিরে কর দেই কি বর মাগিবি মাগো মাগি যা জানই মাগি ন জানই গোগোষ্ঠ কু দেব মোর লখে পদ্ম গাই কুবের সমান ধন দেব মাত তুই কোলকু নন্দন যে হস্ত কুসুনা বাই চারি যুগে বসিবি অমর বর পাই অমর বর পাই লক্ষ্মী পুণি বইলে তু হইলু কি বাই এ সমস্ত বর তে দেই ন পারই অমর বর দেবাকু শক্তি নাই মোর এই বর মাগিলু তু কেমন্ত প্রকার কেমন্ত প্রকার যেতে দিন জিতিবু ঐশ্বর্য বুঝিবু অন্তকালে যাই বিষ্ণু পয়রে পশিবু মোহর এ ব্রত করুথিবু সবুদিন লক্ষ্মী নারায়ণ পাদে থিব তোর মন থিব তোর মন শুণ হে নারদ এণে হরি বল রাম মৃগয়া নিমন্ত্রে যাইতিলে গর বন যোগ বলে বলরাম এ কথা জানিলে ডাকি হরি শ্রীহরিঙ্কু এমন্ত গহিলে
এমন্ত কহিলে দেখ দেখ কনাই তো বাইজা আচার হুবাই অচই যে চণ্ডা লুণি ঘর হাড়ি ঘরে থিব লক্ষ্মী পাণ ঘরে থিব স্নান ন করিণ বড় দেউলে পশিব এই রূপে সবুদিনে দেউলে পশুচি দুই গোটি ভাইঙ্কু বিটাল করাউছি বিটা করাউছি দরিদ্র ভঞ্জনে নাম যেউ অছি বহি দরিদ্র মানঙ্ক কষ্ট ন পারই সহি সুদশা নামরে এক ব্রত যে তাহার এই ব্রতে চণ্ডালুণি পূজই পয়র পূজই পয়র বারিজারে কাজ দেবে অচিরে কন্যাই চণ্ডাল সাহিরে নগ্র তোলবে গে যাই আম্ব বাক্য মানি তাকু দিয়ে গ উড়াই এপরি ঘর আনিলে ভল গতি নাহি ভল গতি নাহি গোবিন্দ বইলে বাই গৌড়াই দেবা লক্ষ্মী পরিবার যাকু আউ ন পাইবা সে যে রে দোষ করিছি এমত করিবা স্বর্গপুর লোকঙ্কু হকারি অনাইবা পাঁচ লক্ষ টঙ্কা দেই জাতি করাইবা আউ বেলে তার যদি অনীতি দেখিবা অনীতি দেখিবা দেউল বিতরু তাকু দেব গৌড়াই একথা প্রমাণ তুমে শুন জ্যৈষ্ঠ ভাই ন জানি যে দোষ কলে সিন্দুরা যে মা বারে মাত্র ভাই তাঁক দোষ কর ক্ষমা বলরাম বলুচন্তি শুণবা বগ্রাহী তোর লক্ষ্মী থিলে মুহি রহিবই নাই রহিবই নাই বারিজা অটইছি না পাদর পাণ্ডই পাইথিলে কোটি ভাজা মিলে যে পারই ভাজাটারে লোভ যেবে অচিরে কনাই চণ্ডাল সাইরে তু নর তোল যাই নর তোল যাই মোর বড় দেউলকু আউ ন আসিবু মাইপকু গেনি দাণ্ড ভারে রহিবু দিষ্কার বচন প্রভু সহি ন পারিলে ছাড়িবি বলিল রঙ্গ ধরে কহিলে দেউল সিংহদ্বারে প্রবেশ হইলে ঊর্ধ্বমুখ হই প্রভু নিঃশ্বাস ছাড়িলে নিঃশ্বাস ছাড়িলে এক ঘর করাউ সহস ঘর ভাঙ্গি সহস ঘর করাউ এক ঘর ভাঙ্গি এমন্ত প্রকার লক্ষ্মী মহিমা তোহর যাও লক্ষ্মী বাহারি গো নাম পর তুহারে কোপ করিছন্তি জ্যেষ্ঠ ভাই লক্ষ্মী দেবী কহুছন্তি ঠাকুরঙ্কু চাহি ছাড় পত্র দেই মতে দিয় গৌড়াই জগন্নাথ কহুছন্তি লক্ষ্মী মুখ চাই আম্ব জাতিরে তো ছাড় পত্র চলে নাহি ছাড়িবা ভারি যা মুখ চাহি ন যোগাই লক্ষ্মী দেবী কহুছন্তি ঠাকুরকু চাই যেতে বেলে সাগর মন্দির দেবে চাই।